ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে কথাতেই আছে। তো কি করছি দেখবেন, বাড়ি থেকে আনা এই গ্রিন টি, তার সঙ্গে এই কাপ, এই কাপ, এই হচ্ছে ছাঁকনি অলরেডি রেডি করেছি। আর এইটা ওপরে এইগুলো রাখা ছিল। আমি কি করলাম, এটাকে তলায় দিয়ে এর ওপর এটা বসিয়ে দিলাম, পুরো একদম ইলেকট্রিক কেটলি যেটা আমি ঘর থেকে নিয়ে এসেছিলাম সেটা কাজে লেগে গেল। এখন এই পরিবেশে, এরকম একটা সুন্দর পরিবেশে আমরা এখন বসে চা খাবো। চা, গ্রিন টি হোক, কফি হোক, দুধ চা হোক, সব কিছু হোক, এখানে আসবে আমাদের টাটা টি গোল্ড, অল ইন ওয়ান।